তো বন্ধুরা কেমন আছো তোমরা? আমি আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকে আমি এই জিনিসটা ঠিক করতে চলেছি। হ্যাঁ, তো বেশি বকবক না করে চলো শুরু করা যাক। তো এটা আমি ঠিক করছি বিকজ যখন আমি রেকর্ডিং করি ফোনে চার্জ না থাকলে তখন ট্রাইপডে ফোনটা রাখতে প্রচুর অসুবিধা হয়। তো এটা ঠিক করলে সুইচ বোর্ড থেকে অনেক দূরেও চার্জ দেওয়া যাবে। তো আমি এটা খুলি আর তার সাথে তোমাদের সাথে একটু বকবক করি, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা এখন আমার লাকটা খুব খারাপ চলছে, কারণ কিছুদিন আগেও আমার মন খারাপ ছিল আর এখনও মন খারাপ। কারণ হচ্ছে কিছুদিন আগে আমি তোমাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও বানাচ্ছিলাম, কিন্তু তোমরা কোনো রেসপন্সই দিচ্ছিলে না। এখন তো তোমরা ভিডিও দেখছো, বাট দুঃখের কথা হলো আমার দাদা আর নেই। এই কথাটা আবার বললে আমি নিজেকে কষ্ট দিতে চাই না, তাই তোমরা জানতে চাইলে আমার আগের ভিডিওটা গিয়ে দেখে নাও। তো বন্ধুরা কথা বলতে বলতে কখন সময় কেটে গেল আর আমার এটা ঠিকও হয়ে গেল। পুরোটাই কাজ করছিল না। তো ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।